সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, আর চারিদিকে বৃষ্টি হয়েছে রাত্রে জমিয়ে, ওই জন্য এবার শীত শীত করছিল। ঘুম থেকে উঠেই মনটা খুব ভালো হয়ে গেল। চারিদিক ভিজে, এই ভিজের মধ্যেই রেজার কাজ করতে শুরু করে দিয়েছে। বারান্দায় গেলাম, বারান্দা থেকে বেরিয়েই দেখতে পাচ্ছ ভাই বসে আছে, মোবাইল ঘাঁটছে। আর স্কুবি, সে তো মহানন্দে ঘুম দিয়েছে। মামের মিটিং চলছে, পম পমের মতো ঘুরে বেড়াচ্ছে। কফি খেয়ে বেরিয়ে যাব। রেডি হয়ে গেছি, বাবার সাথেই বেরোবো। আর আর কি, নর্মাল স্কিন কেয়ার করে বাবার সাথে বেরিয়ে যাচ্ছি অফিসে। অফিসে বেশ কিছুক্ষণ বসে তারপর দেখি হঠাৎ করে খুব জোরে বৃষ্টি নামলো। পরিবেশটা চারিদিকে মোহময়ী হয়ে গেল। আমিও তোমাদের না দেখিয়ে পারলাম না। এই অফিসে চলে গেছিলাম, আর অফিস থেকে ফেরার পথে মানে অফিসে যাওয়ার পর সত্যি কথা বলতে কোনো কাজ হয়নি, কন্টিনিউ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো অফিস থেকে ফেরার পথে কিছুটা ভিজে গেছিলাম, যার জন্য জামা কাপড় আমি এরকমভাবে চেঞ্জ করেছি। আর তোর ইচ্ছা হচ্ছিল স্টাইল করতে, তাই তুই ভালো জামাটা পরেছিস বৃষ্টির দিনে। ও আচ্ছা, না সত্যি কথা বলতে একটু একটু গায়ে জল পড়েছিল, আর তারপরে আমি চাইছিলাম যে জামা কাপড় একটু চেঞ্জ করতে, কারণ ভীষণ ঠান্ডা লাগছিল। কে ভালো জামা পরে? ভালো জামা এটা কি থোড়ি আমার পায়ে কাদা লাগবে, তলায় তো ছেঁড়া জিন্স রয়েছে। বাহ, আমাকে একটা ছেঁড়া জিন্স দিয়েছে, সে আর কি বলবো। ওকে বললাম যে একটু ভালো জিন্স দে, ও দিদিকে ভালো জামা দেয় না, ও সবসময় ছেঁড়া জামা দেয়। দেখা কোথায় ছেঁড়া দেখতে পারবো না। হ্যাঁ, তো যাই হোক, কি আর করা যাবে। এবার ব্যাপার হচ্ছে যেটা, যে তারপর হচ্ছে যে এখন অফিস যাব। আর এই জামাটা আর একটা জিনিস, আমি এইটুকু রোগা হয়েছি, এইটুকুনির জন্য ঢুকতো না, আর এখন আবার ঢুকে গেছে। জামাটা এই বাড়িতেই ছিল। যাই হোক, তো আনন্দই হচ্ছে। চলো, অনেক লেট হয়ে গেছে, এবার অফিস যাই। এখন বাজছে প্রায় সন্ধ্যে 7টা। ইভানকে বলেছি যে আমাকে নিতে আসতে, তো বললো কিছু কিনে রাখতে। ওর জন্য একটা মিয়মরে কিনেছি, আর বাড়ির সবার জন্য একটা করে সিঙ্গারা কিনেছি। এই হচ্ছে ব্যাপার, আর আমি বসে বসে ওয়েট করছি যে কখন আসবেন নিতে। তো ও চলে এসছে, আর ফোটা ফোটা বৃষ্টি পড়ছে। গাড়িতে করে যাচ্ছি, বেশ একটা রোম্যান্টিক ওয়েদার। আর কি, এখানেই দিনটা এরমভাবেই শেষ করলাম। আর হ্যাঁ, বাড়ি ফেরার আগে ও নেমেছিল বাচ্চাদের জন্য একটু মেটে, আমাদের জন্য একটু চিকেন, এসবগুলো কিনতে। তো যাই হোক, ব্লগটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।